Hey guys, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আপনাদের মোবাইল ফোনে তো অনেক ধরনের রিংটোনই আছে। তো আপনারা চাইলে সেই রিংটোনটিকে নিজের নামের মতো বানিয়ে নিতে পারেন। যেমন বিভিন্ন নাম্বার থেকে ফোন আসলে সেই রিংটোনটি বাজে। তো ফোন আসলে এখন থেকে আপনাদের মোবাইলে আপনাদের নাম ধরেই ডাকবে। তো সেটা যেভাবে করবেন আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেব। চলুন শুরু করা যাক। তো নিজের নামে রিংটোন সেট করতে হলে প্রথমে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে এখানে সার্চ বারে লিখবেন মাই নেম রিংটোন, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখুন 5 নম্বরের একটা অপশন অ্যাপস দেখতে পারবেন, মাই নেম রিংটোন। এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে যে অ্যাপসটা আমি দেখাচ্ছি এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে তো এখানে ওপেন লেখা আছে, আমি ওপেনে ক্লিক করেছি। তো এখানে অ্যাড আসতে পারে, তো অ্যাডগুলো আপনারা কেটে দেবেন। উপরে দেখুন লেখা আছে কন্টিনিউ টু অ্যাপ, তো অপশনটিতে ক্লিক করে দেবেন। হ্যাঁ, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন মাই নেম রিংটোন, ক্রিয়েট রিংটোন, মাই রিংটোন। তো এখানে প্রথমে যে অপশনটি মাই নেম রিংটোন এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যাড আসলে অ্যাডগুলো কেটে দিবেন। তো হ্যাঁ, এখানে দেখুন প্রথমে অপশন আছে ক্রিয়েট নিউ, তারপর আছে মাই নেম রিংটোন লিস্ট ল্যাঙ্গুয়েজ। তো আপনারা যেহেতু রিংটোন তৈরি করবেন সেহেতু ক্রিয়েট নিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন একটা আছে টেক্সট আর একটা আছে ভয়েস। তো আপনারা চাইলে ভয়েস দিয়েও রিংটোন তৈরি করতে পারেন বা লিখেও রিংটোন তৈরি করতে পারেন। তো আমি এখানে আপনাদেরকে লিখে রিংটোন তৈরি করাটা দেখাচ্ছি। তো এখানে টেক্সটে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে উপরে দেখুন হে একটা অপশন আছে, তার ডান পাশে লেখা আছে অ্যাড প্রিফিক্স। তো এই অপশনটিতে ক্লিক করলে তো আপনার নামের আগে কি বলবে, হাই বলবে না মিস্টার বলবে না মিস বলবে, হে বলবে, ডক্টর বলবে, ডিয়ার বলবে, কি বলবে সেটা আপনি এখান থেকে ডিসাইড করতে পারেন। তো এখানে আমি হাই দিয়ে দিলাম। হাই দেওয়ার পরে এখানে দেখুন এন্টার নেম যে অপশনটি, এখানে আপনি নাম দিয়ে দিতে, নামটা লিখতে পারেন। তো এখানে আমি আমার নামটা লিখে দিচ্ছি। তো এখানে দেখুন অ্যাড পোস্ট ফিক্স, তো এই অপশনটিতে ক্লিক করলে দেখতে পারবেন প্লিজ অ্যান্সার দ্য ফোন, তারপর আছে ইউর ফোন ইজ রিংকিং, তারপর আছে প্লিজ পিক আপ কল। তো এখানে আপনারা যেটা ভালো লাগে সেটা অ্যাড করতে পারেন। তো এখানে আমি দেখুন প্লিজ অ্যান্সার দ্য ফোন, তো অপশনটিতে অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দেওয়ার পরে এখান থেকে আপনারা প্লে করে দেখতে পারেন। এই যে দেখুন নিচে অপশন আছে প্লে, তো প্লে অপশনটিতে ক্লিক করলে এখানে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভয়েসটি খুব তাড়াতাড়ি বলতেছে। তো চাইলে এটা আপনারা একটু স্লো করে দিতে পারেন। এই যে উপরে দেখুন স্পিক রেট, তো অপশনটা একটু কমিয়ে দিবেন, কমিয়ে দিলে একটু স্লো হয়ে যাবে। দেখছেন, এইভাবে আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে ঠিক করে নিতে পারেন। তারপরে এখানে দেখুন সেভ একটা অপশন পাবেন, সেভ অপশনটিতে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে এখানে দেখুন যদি মোবাইলে এখনই আপনারা রিংটোন হিসাবে সেট করতে চান তাহলে এখানে নিচে দেখতে পাবেন সেট এস রিংটোন, তো অপশনটিতে ক্লিক করলে আপনাদের মোবাইলে রিংটোন হিসাবে এই ভয়েসটি চালু হয়ে যাবে। যদি কেউ আপনার মোবাইলে কল দেয় তাহলে আপনার নামে কলটি আসবে। তো আজকের ভিডিওতে এতটুকু ছিল। কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে একটু লাইক করবেন। এবং আপনারা যদি এখন আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।